হ্যালো এভরিওয়ান, আপনার পিসি, ল্যাপটপ অথবা কম্পিউটারে যদি উইন্ডোজ সেটআপ দেওয়ার পরপরই সাউন্ড না আসে এবং আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন আমার পিসিতে বা আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই অংশটা যদি বা লাল হয়ে থাকে তাহলে আপনি সেই সাউন্ডটা কীভাবে আনবেন বা সেই সাউন্ড সিস্টেমটা কীভাবে ঠিক করবেন সেটা আজকে কিন্তু ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা দেখে নিচ্ছি। আমি কিন্তু এখন দেখাচ্ছি আপনাদেরকে যে সাউন্ডটা যদি না আসে তাহলে কীরকম হয়ে থাকে, একটা লাল দাগ হয়ে থাকে। এখন আমার এখানে যেরকমটা দেখাচ্ছি আপনাদেরকে সেরকম। এখন চলুন সেটা আমরা দেখে নিই, সেটা কীভাবে আমরা ফিক্স করবো। এটা ফিক্স করার জন্য প্রথমে আমরা চলে যাবো হচ্ছে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আমরা ওয়েব ব্রাউজারে চলে যাবো এবং লিখবো রিয়েলটেক অডিও ড্রাইভার। এটা লিখে একটা সার্চ করব। সার্চ করার সাথে সাথে কিন্তু ইন্টেলের যে অরিজিনাল ওয়েবসাইটটা আছে সেটা চলে আসবে এবং সেইটা থেকে আমরা যেটা করব এখানে রিয়েলটেক হাই ডেফিনেশন অডিও ড্রাইভার ফর উইন্ডোজ 10 এইটা আমরা ক্লিক করব। ক্লিক করে এটাকে ডাউনলোড করব। কেন ডাউনলোড করব? কারণ সাউন্ডের জন্য এটা দরকার। এখানে দেখতে পাচ্ছেন যে লেটেস্ট ভার্সনটা আছে, এটাতে ক্লিক করব আমরা, জিপ ফাইলটা এটাতে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন এটা আই অ্যাকসেপ্ট দ্য টার্মস, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলাম, এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে এবং ডাউনলোডটা হতে সর্বোচ্চ কতক্ষণ সময় লাগবে আর কি। আর যদি আপনার স্পিড কম হয়ে থাকে তাহলে একটু দেরি হবে, স্পিড বেশি হয়ে থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হয়ে গেল আমারটা। এখন জাস্ট এটাতে আপনি ওপেন করবেন, ফোল্ডারটা ওপেন করে এটাকে এক্সট্রাক্ট করতে হবে। রাইট বাটনে ক্লিক করে এখানে এক্সট্রাক্ট হেয়ার এটাতে ক্লিক করবেন। উইনরার সফটওয়্যারটা অবশ্যই আগে ইনস্টল করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হলো, নিচে এই যে সেটআপ আছে এই সেটআপটাতে ডাবল ক্লিক করে আমরা সেটআপটা করে ফেলবো। এই সেটআপতে ডাবল ক্লিক করলে আপনার ইয়েস অথবা নো একটা আসবে, এখানে ইয়েসে ক্লিক করে দেবেন। ইয়েসে ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার এখানে সেটআপটা শুরু হয়ে যাবে এবং সেটআপটা হতে আপনার জাস্ট 10-15 সেকেন্ড সময় লাগবে। এই 10-15 সেকেন্ড সময় আপনি একটু অপেক্ষা করবেন এবং এখানে সেটআপে যে নেক্সট যেখানে যেখানে নেক্সট দেওয়া লাগে সেখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেখবেন যে আপনার এই রিয়েলটেক অডিও ড্রাইভার সেটআপ যেটা আছে সেটা আপনার সেটআপটা বা ইনস্টলটা হয়ে যাবে আপনার পিসিতে। তারপর এখানে আপনাকে রিস্টার্ট দিতে বলবে। আপনি কিন্তু আপনার পিসিটা রিস্টার্ট দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। আমি বলবো আপনাকে যে আপনি পিসিটা রিস্টার্ট দিয়ে দিন। রিস্টার্ট যদি দিয়ে দেন ওই সময় সাথে সাথে দেখবেন যে আপনার সাউন্ডটা চলে আসছে। এখন প্রশ্ন হলো, যদি আপনি রিস্টার্ট দেওয়ার পরেও সাউন্ডটা না আসে তাহলে কি করবেন? অনেক সময় কিন্তু আসে না, সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বানানো। আপনার যদি আপনি রেজিস্টারটা দেওয়ার পরেও যদি এখন যেরকম দেখতে পাচ্ছেন লাল দাগটা এরকম থেকেই থাকে তাহলে আপনি কি করবেন? এটা হচ্ছে প্রশ্ন। আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে এখানে জাস্ট টাইপ করবেন রিয়েলটেক অডিও কনসোল। তারপর এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ডিভাইস অ্যাডভান্স সেটিং যে লেখাটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে যে উপরে যে দুইটা রেডিও বাটন দেখতে পাচ্ছেন, ডিসেবল ফ্রন্ট প্যানেল এবং অ্যানেবল জ্যাক, যে এই যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটাকে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে সাউন্ডটা চলে আসছে। এই দুটাকে অফ করে দিলে এই যে দেখুন সাউন্ডটা বন্ধ হয়ে গেছে। এই দুটাকে আবার অন করে দেন, এই সাউন্ডটা আবার চলে আসছে। এই হচ্ছে মূল বিষয়। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনি উইন্ডোজ দেওয়ার পরেই আপনার ল্যাপটপ হোক, পিসি হোক বা আপনার ডেস্কটপ হোক, যেটাতেই হোক না কেন, আপনি আপনার যে উইন্ডোজ সেটআপটা আছে উইন্ডোজটা নতুন করে ইনস্টল করার পরে আপনার উইন্ডোজটা নতুন করে সেট আপ করার পরে যদি আপনার সাউন্ড না আসে তাহলে ঠিক এই সিস্টেমে আপনার সাউন্ডটাকে কিন্তু আপনি সমাধান করে ফেলতে পারবেন, আপনি ফিক্স করে ফেলতে পারবেন। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।